এই জন্যই তো কারো বলা হয় না এখন আর। একটা ভালো ক্যামেরাম্যান হয়, দোয়া করি মামাই, দোয়া করুন। লড়াবি না, শর্ট নিলে লড়াবি না, এই শর্ট মিস করবি। আমি মোহাম্মদ মাহবুব আলম রুবেল, আমি এখানে ম্যানেজার হিসেবে আছি। আমি এই ফার্মের শুরু থেকেই আছি আর কি, 4 বছর যাবৎ। আমার দেশের বাড়ি হচ্ছে পটুয়াখালী। আর আমাদের এই ফার্মটা মূলত আমার বস শখের বশতই করছিল একটা ষাঁড় গরু দিয়ে। তারপর থেকে আস্তে আস্তে আজকে এই পর্যন্ত এখন আমাদের 3টে ফার্ম আছে। 3টে, একটা নির্মাণ কাজ চলতে আছে, আর 2টা আপাতত আপনার 350 মতো গরু আছে। হ্যাঁ, আর দুধের প্রোডাকশনের জায়গায় আমাদের আছে আপনার প্রায় 1000 কেজি আছে, 1000 কেজি প্লাস হয় আর কি বর্তমানে। হ্যাঁ, প্রতিদিন 1000 কেজি প্লাস। পাইকারি যেগুলো আছে ওগুলো আমরা 2টা সিস্টেম বিক্রি করি, পাইকারি আর খুচরাটা আমরা 80 টাকা করে বিক্রি করি, আর পাইকারি 60 টাকা করে। আমাদের এখান থেকে নিয়ে যায় যারা আছে। এটা ঢাকা শহরে বিভিন্ন জায়গায়, এটা ওরা নিয়ে ওই যে পাইকাররা নিয়ে আর কি বাসায় দেয়, রাতির দেয় আর কি। এই খুচরাটা এই যে এলাকা থেকে আর কি নিয়ে নেয়। দূর প্রান্ত থেকে অনেক লোকজন আসে, আর আমাদের দুধের মানটা খুবই ভালো। এটা পরীক্ষিত বারবার। আমরা ওই যে বাজারে প্রথম পর্যায়ে আমরা যখন ফার্ম দিয়েছি তখন দুধ নিয়ে অনেক ভোগান্তি হইতো, তখন ওই বাজারে যাইতাম, দুধ নিয়ে বাজার যাইতাম। তো বাজারে গেলে ওই যে ভালো দুধ আর খারাপ দুধে মিশে যায়, তখন আর কি আমাদের ভালোটা ভালো থাকতো না। ঠিক আছে, তখন ওই যে কয়েকবার মোবিল কোড বসার পর আমরা তো মানে আমাদের তো কোনো ভয় নাই। আমরা শুনতে পাইছি যে মোবিল কোড বসছে, কিন্তু আমরা চলে গেছি ভিতরে। যাওয়ার পর ওরা চেক করলো, পরে দেখে যে না, একেবারে কোনো ইয়ে নেই। আর যত দুধ আছিল ওই বাজারে, এই আটি বাজারে এই কাছেই, ও জায়গায় সব দুধ করে ফেলাই দিচ্ছে আর কি ম্যাজিস্ট্রেট স্যার। তারপর থেকে আর কি তখন ওই ম্যাজিস্ট্রেট স্যার বললো যে সবার সামনেই আমাদের আর কি প্রশংসা করলো, অনেক বাহাবা দিল। পরে থেকে ওই দিনই ওই দিন দুধের বাজার খুবই কমা ছিল, কিন্তু ওই দিন থেকেই আমাদের শুরু। ওইর পর থেকে আর কি আমরা ভালো ঠিক দাম পাইতে আছি মোটামুটি। আর আমাদের দুধ একবার যে খায় ওরা দ্বিতীয়বার আর অন্য দুধ খায় ওরা মজা পাবে না, আমাদের কাছে দিয়ে নিতে হবে আর কি। এই খাবার আমরা যে গাই গরু যেগুলো আছে ওগুলোর গমের ভুসি, গম ভাঙা, আমরা গম ভাঙিয়ে খাই। অনেক ঘাস দেই, ঘাস আছে, জাম্বু ঘাস, আমরা ঘাস নিজেদের চাষ করা আছে এই এলাকায়। তারপর খ্যার খাওয়াই। আর আপনার গম ভুসিটা আছে, দানাদার খাবারের ভিতরে গম ভুসি, মুসুরির ভুসি, তারপর খেসারি, মুগ, তারপর ওই সোয়াবিনের খৈল আছে, এগুলো খাওয়াই। কুরবানির জন্য কালেকশন শুরু হয়েছে, এগুলো আবার মোটা করে কুরবানিতে বিক্রি করবো। গত কুরবানিতে আমরা প্রায় 220টার মতো বিক্রি করছি। আমরা আপনাদের গরুর সর্বোচ্চ দাম ছিল কেমন? গত কুরবানিতে বেশি বড় গরু ছিল না আমাদের, সর্বোচ্চ আপনার 3 লাখ পর্যন্ত ছিল আর কি। 220টার মতো বিক্রি হয়েছে। আচ্ছা, আপনাদের খামারের কি নিজস্ব ডাক্তার আছে? নিজস্ব ডাক্তার আছে, তারপরে উপজেলার যে প্রাণী সম্পদ অফিসার উনি রেগুলারই আসে আর কি, সপ্তাহে মিনিমাম 5 থেকে 6 দিন আসে এই জায়গায় আর কি। উনি সার্বক্ষণিক থাকে, আর একজন আমাদের সার্বক্ষণিকই থাকে এই জায়গায় দিনে 24 ঘন্টা। খুরা রোগের জন্য খুরা রোগ আছে, তারপর তরকা আছে, এগুলোর জন্য আমরা ভ্যাকসিন দিই। তারপর ওই যে কৃমির আছে, কৃমির ভ্যাকসিন দিই। কৃমিটা দেওয়ার পরে আবার লিভার টনিক দিতে হয়, লিভারটা ক্লিয়ার হওয়ার জন্য। আর খুরা রোগটা মারাত্মক বেশি, এইটাই বেশি হয়। আর একবার খুরা রোগ হইলে ভাই ওই ফার্মে আর কি ওই বছরের লাভ আর কি নষ্ট করে দেয়। তো ওইটার ব্যাপারে আমরা খুবই সাবধান আর কি। প্রথম আমাদের এটা আর কি অনেক মানে ভোগান্তি হয়েছে। এখন আমরা 6 মাস তো মেয়াদ, আমরা প্রায় 5 মাস 1 মাস থাকতেই আমরা পরবর্তী ভ্যাকসিনটা দিয়ে দিই আর কি। এ জায়গায় আমাদের আছে হলস্টাইন ফ্রিজিয়ান আছে গায়ের ভিতরে, জার্সি আছে, তারপর শাহিওয়াল আছে, তারপর রানী শঙ্কর আছে, তারপর মুন্ডি আছে। হ্যাঁ, আর সার আছে আপনার ইন্ডিয়ান যেটা বইল আছে, তারপর ইন্ডিয়ান সারগুলো আছে, বড় বড় সার। তারপর আপনার আমাদের পালের যে বাচ্চাগুলো হয় ফ্রিজিয়ান, তারপর অস্ট্রেলিয়ান জার্সি বাচ্চা, ওগুলো মোটা তাজা করি আর কি। ওই ধরনের সারও আছে। এটা আমরা এখানেই
প্রজনন করি আমরা, ওই যে কৃত্রিম প্রজনন বেশি করা হয়, আর দুই একটা হয়তো ওই সার দিই আর কি, যেগুলা কৃত্রিমভাবে না হলে তখন দেখি যে সার দিয়ে ট্রাই করে দেখি যে এটা হয় কিনা। খাবারের আইটেম আপনার গাই গরুর জন্য, যেটা আবার বলি, গাই গরুর জন্য হচ্ছে আপনার গম ভাঙা, তারপর ভুট্টা ভাঙা, তারপর মুসুরির ভুসি, খেসারির ভুসি, তারপর হচ্ছে আপনার মুগ, তারপর মাসকলাই আছে, ডাবলি আছে। আমাদের বাংলাদেশের আবহাওয়ায় কিন্তু জার্সি গরুটা মানে রোগবালা একটু কম, তবে দুধের এর জন্য আমরা দুধ বেশি হচ্ছে আপনার রানী শঙ্কর যেগুলো, তারপর মুন্ডি আছে, ফ্রিজিয়ানে অনেক মানে ফ্রিজিয়ানেও ভালো দুধ পাওয়া যায় আর কি। কিন্তু জার্সিগুলো, আমাদের জার্সি যেগুলো আছে ওগুলো তুলনামূলক একটু দুধ কম ওইরছে, কিন্তু ওদের রোগবালাই কম, ওদের পিছনে খরচটা কম আছে, মানে এদিক দিয়ে আবার জার্সিটা সুবিধা। ফ্রিজিয়ান গরুর দামগুলো কেমন হতে পারে? আপনারা একটা দুধের গরু আপনার বাচ্চা সহ কিনতে গেলে আপনার 20 কেজির একটা দুধের গরু মিনিমাম 2 লাখ থেকে আপনার 2,50,000, 2,70,000 এই কেটে 3 লাখও আছে, যেগুলো অনেক বেশি দুধের বা ভালো একটু বড় সড়ো গায়ে গোত্রের ভালো, এগুলো গরুর সাইজের উপরে বা দুধের উপরে, বিশেষ করে দুধের উপরেই হয়, দুধ যেটা একটু বেশি হয় ওইটার দামটা একটু বেশি। বাজারে যারা করে এটা ওরা অধিকাংশই, আবার সবাই যে খারাপ তা না, অধিকাংশ লোক এরা করে কি, ওই যে একবেলা দুই বেলা না দোয়াইয়া ওলানে অনেক চাপ আসে ওইভাবে, তারপর ওরা ওই বাজারে নিয়ে দোয়াই দেখায় যে অনেক দুধ হয়, কিন্তু পরবর্তী দেখা যায় তারা ওইটা বাড়ি নিয়ে যাওয়ার পরে 20 কেজি দুধের কথা বলে, কিন্তু বাড়ি নেওয়ার পরে 7 কেজি 8 কেজি, তখন তো ওরা প্রতারণার শিকার হয়। কিন্তু ওনারা যদি ফার্ম থেকে গরুগুলো সংগ্রহ করে তাহলে সুবিধা হচ্ছে, আমরা আমাদের এই জায়গায় থাকিয়ে তারপরে ওরা দোয়াইয়া 2 দিন 3 দিন যে কদিন লাগে দোয়াইয়া দেখে নিয়ে যাইতে পারবো, এই সুযোগ সুবিধাটা আছে আর কি। যেমন এই বাচ্চাটার মা মারা গেছে, গত 1 মাস হয়েছে, বাচ্চাটা ছোটো থাকতেই মারা গেছে, কিন্তু এখন বাচ্চাটা যে সময় জন্ম নিয়েছে ওই সময় ওর ওজন ছিল আপনার প্রায় 40 কেজির মতো, এখন বেশ ভালোই, আমরা ওই যে খোলা দুধ খাওয়াই আর কি। মা মারা গেছে, ওর ওই যে হয়েছিল আর কি, পায়ে সমস্যা হয়েছিল, পরে ফুললে পছন্দ ছিল আর কি, পরে মারা গেছে। খুরা রোগ না, ওইটা মানে কেনা ছিল তো, পরে ওই যে কোনো কারণে ইনজুরি হয়েছিল, ওই জায়গায় পছন্দ হয়েছে, তারপরে আস্তে আস্তে আর কি মারা গেছে। হ্যাঁ, এটা দুইটাই এক কোয়ালিটি, এইটা একটু ছোট বয়সে, এটাও বড় হয়ে গেছে। হ্যাঁ, অন্য গাভীর দুধ খাচ্ছে, তারপর আমরা যে দুধ পাওয়া যায় বাজারে ওই দুধগুলা খাওয়াই, ওগুলো খুব ভালো পুষ্টিকর, ওগুলো খাওয়াইতেছে আর কি। তারপরে এখন ওই ঘাস খায়, খার খায়, ভুসি টুসি খায়, এগুলোর বয়স বেশি না ভাই, এগুলোর বয়স হচ্ছে আপনার প্রায় 2-2.5 সর্বোচ্চ, এটার বয়স ধরেন 2 মাস, এটা একটু কম আছে, এটা অনেক কম বয়স, এটা অনেক বড় হয়েছে। জাতের উপর নির্ভর করে আসলে গরুর দাম। হ্যাঁ, জাতের উপরে গরুর দাম গড় এভারেজ কেমন হতে পারে? গড় এগুলো তো ছোট ভাই, এগুলো দুধ খাওয়া ছাড়ান দেয় না, এগুলো দুধ খাওয়া ছাড়ান দিলে হয়তো এগুলো মিনিমাম 50-55 টাকা আর কি দাম আসবে। এখন তো দুধ খায়, এগুলোর দাম যেমন 6 মাস 7 মাস বয়স হলে ওগুলো 55-60 বা 50 এই কাদায় বিক্রি হয় আর কি, জাতের উপর নির্ভর করে। যেমন এই বাচ্চাটার বয়স আপনার প্রায় 1.5 মাসের মতো হয়েছে, ওর মা অনেক ভালো জাতের, ওর অনেক বড় হবে আর কি। ও 2 বছর পারলে 2 বছরে ও মনে করে আমার প্রায় 2 লাখ টাকার জিনিস হয়ে যাবে আর কি। এটা কি কোন জাতের? এটা শাহিয়াল। ফিজিয়ান
এগুলো হচ্ছে ফ্রিজিয়ান। তারপর ওই পাশে আছে যেগুলো ওই যে লাল লাল দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে যে জার্সি। তারপর ওই পাশে ওই সাইডে আছে আপনার মুন্ডি। ওগুলো প্রতিটাই আপনার আমাদের এই জায়গায় 20 থেকে 25 কেজির উপরে দুধ দেয় প্রতিদিন, সকাল বিকাল। হ্যাঁ, বা 2 বেলা এই গরুগুলো দুধ হয়। তারপরে এইগুলো দেখতে পাচ্ছেন এই বাচ্চা, এই গরুগুলোর এই বাচ্চা এগুলো আমরা প্রায় 8-9 মাস হলে বিক্রি করে দিই। তারপর সার যেগুলো আছে ওগুলো আরে আপনার মোটা দাদা করে কুরবানির জন্য প্রস্তুত করি। এগুলো আপনার 4 মাস 5 মাস। পরে ওই পাশে আছে ওই যে ওইগুলো 7-8 মাস বসে। বেশিরভাগ আমরা এই যে কুরবানির জন্য আমাদের সারের সেট আছে, কুরবানির জন্য আমরা এগুলো মোটা দাদা করি। তারপরে এখনও বিক্রি করি, যদি কেউ নেয় বিক্রি করি। সেক্ষেত্রে এগুলো আপনার 60-65 হাজার থেকে 70 পর্যন্ত দাম আছে আর কি। এগুলারে সার যেগুলো আছে এগুলারে আমরা ভুসি, কুড়া ভুসি, তারপর গম ভাঙা আছে, তারপর ওই যে ছোলা আছে, তারপর মুসুরি, তারপর সরিষার খৈল, এগুলা খাওয়াই। আর খ্যার খাওয়াই। বেশি ছোটোগুলো খায় না, ওগুলো আবার ঘাস টাস খায় 2-1টা। তারপর খ্যার খাওয়াই। এগুলা মানে সব কিছু দেওয়া হয় এগুলারে। তারপর ওই যে আলাদা আলগা দুধ আছে, ওগুলো খাওয়াই। দুধ পাওয়া যায় ঔষধ কোম্পানির কাছে। ওই দুধটা আপনার এই যে দুপুরের সময় আমরা খাওয়াই 11টার দিকে। মার দুধ তো খাই, ওটা 2 বেলা খাই। বাকি সময় দুপুরে আমরা এই দুধ বাইরে খোলা দুধ খাওয়াই। আচ্ছা, জি ভাই। বিকাল